কত আরাধনা করে আমাকে পেয়েছে রে পুত্র রূপে জানিস রে শ্রীদা আমার মায়ের প্রতিজ্ঞা ছিল আমার মা কোটি জন্ম পরে মা হবে তবে যেদিন মা হবে রে যেদিন মা হবে সেদিন যেন ভগবানের মা হবে তাই আমার মা ও মায়েরা আস্তে কথা হয়ে রব আস্তে কথা তাই আমার ওই মাকে পরীক্ষা করতে আমি গেলাম আমার মায়ের গৃহে পদগর্দা ভাব দিচ্ছে ভক্তের বাঞ্চা পুরাইতে গো বাঞ্চা পুরাইতে তার আগে আরেকটা কথা ছিল এই যে নন্দ আর যশোদা রানী পূর্ব জন্মে ছিলেন তারা ব্রাহ্মণ ব্রাহ্মণী হ্যাঁ নাম ছিল তার দরা ধরে কাল কাটাইতেন দুঃখেতে গুলকতে গুলকের না পেল দরাতে একদিন অতীত রূপে এলেন নারায়ণ ব্রাহ্মণীকে বলেন শীঘ্র করাও গো ভুজন বিখ্যাতে গিয়েছে ব্রাহ্মণ কিছু নাই তার ঘরেতে গুলকতে গুলকের না পেলেন দরাতে ও মা আমার বড় কিদে পেয়েছে গো আমাকে কিছু খেতে দেবে শাস্ত্রে বলেছে অতিথি বিমুখ হলে ধর্ম যায় রসাতলে গুষ্টি সহ হয় নরকে বাবা গো ডাল চাল কিছুই করে নাই এদিকে গোবিন্দ মুদি দোকানদার বানিয়ে রেখে দিলেন মহাদেবকে মহাদেব তুমি মুদি দোকানদার হয়ে বসে থাকো আর আমার মায়ের কঠিন পরীক্ষা তুমি না মা বললেন অতিথি ঠাকুর আমি না আসা পর্যন্ত তুমি আমার গাড়ি আমার বাড়ি থেকে তুমি যেতে পারবে না আমি আসা পর্যন্ত না আসা পর্যন্ত তুমি এখানে থাকো আমি তোমার খাবার ব্যবস্থা করছি তুমি আমার অতিথি রূপী নারায়ণ তুমি আমার নারায়ণ সমতুল্য আমি তোমাকে সেবা দেব যেভাবে হোক আমি তোমার সেবার ব্যবস্থা করছি গেলেন মোদিবাইয়ের কাছে ও মোদিবাই আমাকে এক মুঠো ডাল চাল দেবে আমার ব্রাহ্মণ গেছে বিখ্যাত আসার পথে তোমার সমস্ত ঋণ শোধ করে দেবে ও ব্রাহ্মণী আমি এমনি এমনি আমার দোকানের কোন প্রসার আমি কাউকে দেই না তবে দিতে পারি তোমার তোমার বক্তি দেখতে পারছি যুগলস্তন তোমার বাম স্তনটা যদি কেটে আমাকে বান্দা দিতে পারো তাহলে আমি তোমাকে ডাল চাল দেবো নই দেবো না ব্রাহ্মণী বললেন ধন্য আমার নারী জন তবে অমুদি ভাই আমার স্বামীর আদেশ লাগছে কারণ অগ্নি সাক্ষী রেখে যেদিন আমার বাবা আমার স্বামীর হাতে আমাকে গোত্র ছিঁড়ে যখন আমাকে দান করে দিয়েছিল ওই দিন থেকে দেহ জীবন যৌবন বিটা মাটি সব কিছুর অধিকারী আমার স্বামী আমার স্বামী যদি বলে স্তনে কেন জীবন যৌবন দিতে ওরা বুঝতে গেলেন ব্রাহ্মণী ব্রাহ্মণী গিয়ে দেখলে একটা বৃক্ষের নিচে কাদা আর ওই কাদার মধ্যে পড়ে ব্রাহ্মণের যত বিক্ষার ফসল ছিল সব নষ্ট হয়ে গেছে ও প্রভু স্বামী আজকের দিনই সব নষ্ট হয়ে গেল আর এদিকে যে আমাদের বাড়িতে অতিথি নারায়ণ এসেছে ব্রাহ্মণ বলেন এবার কি উপায় বলে উপায় একটা আছে গিয়েছিলাম মুদির কাছে মুদি বলেছে বাম স্তনটা কেটে যদি বান্দা দিতে পারে তাহলে ডাল চাল অর্পণ করবে নইলে করবে ব্রাহ্মণ কাঁদছে আর বলছে ধন্য তোমার নারী জনম ব্রাহ্মণী
তুমি নারী কুলে জন্ম নিয়েছিলে বলে আজকে তোমার যে হটা বলে মনুষ্য ভাই লেগে গেছে আর আমি পুরুষ কুলে জন্ম নিয়েছি বলে আজ অবধি আমার দেহটা গোবিন্দ সেবায় লাগলো না ও ব্রাহ্মণী স্তনে কেন জীবন যৌবন দা তবে চিরজন্মের মতো দেহটাকে গোবিন্দ সেবায় যাও আমি তোমাকে আদেশ দিলাম এদিকে ব্রাহ্মণী গিয়েছে স্তন কেটে বান্দা দিবে মোদি ভাই বলল ও ব্রাহ্মণী তুমি স্তন কেটে দেবে কিন্তু তোমার নয়নে জল আসলো তুমি হাসি মুখে দিতে হবে বাম স্তনটা কেটে দে আর ডান নয়ন দিয়ে জোর জোর করে জল ঝরছে থামো আমি আমি তোমাকে না আগেই বলেছি তোমার নয়নে জল আসলে আমি দেবো ও মোদি ভাই জলটা আসতেছে আমার কোন নয়ন দিয়ে দিয়ে বলে ডান নয়ন আমি স্তন কেটেছি কোন দিকে বাম দিকে হ্যাঁ বলে আমার বাম অঙ্গ গোবিন্দ সেবায় লাগলো কিন্তু আমার ডান অঙ্গ আমার আমার ডান অঙ্গ যে কার সেবায় লাগবে তাই আমার ডান নয়ন দিয়ে জোর জোর করে জল ঝরছে মুদি হেরে গেলে এক পুষ্টি ডাল চাল বক্ষ বন্ধন করে রন্ধনশালায় রন্ধন করতে গেলে অন্যদিকে মহাদেব ওই মায়ের কাটা স্তনটা নিয়ে কৈলাস পর্বতে গিয়ে দাবি তোমার কৈলাস পর্বত থরথর করে কাঁপতেছে থরথর করে কাঁপছে কৈলাস পর্বত পার্বতী বললেন প্রভু ও প্রভু তুমি কার সর্বনাশ করেছো সবকিছু মহাদেব যখন পার্বতীকে খুলে বললেন পার্বতী মহাদেবের কাছে জোরহস্ত করে বলছেন ও প্রভু তুমি এই মায়ের স্তনটাকে এমন ভাবে সৃজন করো যেন তোমার সেবা পূজায় দিবার নিশি লাগে তাই কবি এই তাই সেদিন মহাদেব ওই মায়ের কাটা স্তন দিয়ে তৈরি করলেন বেলগাছে দেখবেন বেল ছাড়া মহাদেবের সেবা পূজা হয় না বেল পাতা ছাড়া সেবা পূজা হয় না বক্তব্য এদিকে ব্রাহ্মণী সেবার থালা নিয়ে যখন ওই অতিত্রুপী নারায়ণের সামনে গেলেন এক ফুটো শুনি তো এক ফুটো রক্ত তালের উপরে পড়েছে ও ব্রাহ্মণী তুমি যদি রজশালা ছিলে আমাকে সেবা দিতে আসতে কেন বক্ষের বন্ধন কষে গেল জর জর করে রক্ত ঝরছে আর ভগবান পারলেন না ওনাতে নাথ কাঙালের বন্ধু আর পারলেন না বললেন মা গো মা তুমি জন্মে জন্মে আমার আমার মা হইও ও তুমি জন্মে জন্মে আমার আমার মা হইও তুমি জন্মে জন্মে আমার মা হইও তুমি জন্মে জন্মে আমার আমার মা হইয়া ওই আমার মা হইয়া আমার স্তন কাওয়াইয়া গো তুমি জন্মে জন্মে আমার মা হইয়া গো তুমি আমার মা হইয়া আমার স্তন কাওয়াইয়া গো বলি জনমে জনমে আমার আমার মা হয়ো ও ভাই স্মিতা মেরে ও স্মিতা মেরে আমার মায়ের মত আপন আপন কেহ না ও ভাই স্মিতা মেরে আমার মায়ের মতো ওরে আপন কে হদা আমার মা তো প্রাণে আছে রাম রে ওই আমার মা তো প্রাণে আছে রাম রে অসিতাম রে বাঁচবে না রে ও মায়া না বলে